हेलो फ्रेंड्स, वेलकम टू नॉलेज ए टू जेड। नॉलेज ए टू जेड तुम्हारे सकल के स्वागत जाना। आजकल क्लस आलोचना करब जियोग्राफी तुम्हारे प्रश्नविचित्र रायमार्टिन 6 नम्बर जो स्कूलटी रही है फारक्का ब्यारेज प्रोजेक्ट हाई स्कूल, ये स्कूल समस्त प्रश्न उत्तर हमें भिडियोर माध्यम आलोचना करब। आशा करी भिडियो तुम्हारे भलो लागे और हेल्पफुल है। हेल्पफुल हम अवश्य तुम्हारा भिडियो एक लाइक कर दिओ। चैने नतून हो चैनल सबसक्राइब कर पशे थका बेल आइकनटी क्योंकि क्लिक कर रेखो। अन्यान्य भिडियो अथवा जियोग्राफिर जो आगे जो स्कूलगुलो रही है से भिडियोगो देखते चाहले तुम्हारा भिडियो डिस्क्रिप्शन बक्से एक प्लेलिस्टर लिंक देव रही है। तुम्हारा सेखने गेले किन्तु प्लेलिस्टे गेले तुम्हारा समस्त क्लस जगह कराना हो गए तरह समस्त क्लस तुम्हारा ओखने देखते पाता। और बसि कथा ना शुरू कर दी आजकल आलोचना जियोग्राफी 6 नम्बर स्कूल। चलो देखे नी कि रही आजकल आलोचनाते। देखो 6 नम्बर जो स्कूलटी रही है यटार पेज नम्बर रही है 458। चले जाब आमरा प्रथम जो विभाग कयर एम सी क्यू प्रश्न रही है तार उत्तरे। प्रथम प्रश्न जेटा रही है एके तागे पृथिवीर परिधि निर्णय प्रथम प्रयासी हन एराटोस्थेनिस। अपशन ए हबे सठिक उत्तर। परवर्ती प्रश्न दुइयेर दागे रही है सुमेरु बिंदु थेके ध्रुवतारार उन्नति कोण 90 डिग्री। अपशन डी हबे सठिक उत्तर। परेर प्रश्न तीनेर दागे प्रश्न रही है निरक्षीय अंचले पृथिवीर आवर्तनेर बेग घंटाय 1670 किमी। नेक्स्ट प्रश्न सूर्यर अणुसुर अवस्थान परिलक्षित है 3 जानुआरी। परेर प्रश्न निम्नमानेर कयला हलो पीट कयला। परेर प्रश्न छयेर दागे भारतेर प्राचीन शक्ति उत्पादन केंद्रटी हलो तारापुर महाराष्ट्र। नेक्स्ट प्रश्न डिगबय तैलखनिटी कोन राज्य अवस्थित। उत्तर हबे असम। चले जाब विभाग ख। विभाग ख ए तोमादेर दुइयेर दागे बेश किछु उपविभाग रयेछे। प्रथम जेटा रयेछे शून्यस्थान पूरण। प्रथम प्रश्न जेटा रयेछे शून्यस्थाने पृथिवीर निरक्ष व्यास मेरु व्यासेर चेये ड्यास किमि बड़। उत्तर हबे 43 किमि बड़। परवर्ती प्रश्न दुइयेर दागे पृथिवीर कुमेरु बिंदुटी ड्यास नामक नक्षत्रेर दिके मुख करे अवस्थान करे। उत्तर हबे आमि एखाने लिखे दिच्छि हैडलीर अक्टेंट। परवर्ती प्रश्न तीनेर दागे प्रश्न रयेछे बर्तमाने कयला उत्तोलने पृथिवीते भारतेर स्थान तृतीय। एरपर चले आसबो आमरा बियेर दागे। बियेर दागे बोलेछे शुद्ध हले सु एबं अशुद्ध हले अ लिखते। आमि एखाने ठीक भूल साइन दिये तोमादेर देखिये दिच्छि किन्तु तोमरा परीक्षार खाताय सु एबं अ लिखेई चिह्नितकरण करबे। परेर प्रश्न जेटा रयेछे बुध ग्रहटी सूर्यके एकबार प्रदक्षिण करते 44 दिन समय नेन। एटा भूल। परेर प्रश्न दुइयेर दागे गुजरातेर जोगमाट्टीते बृहत्तम वायुकेंद्रटी अवस्थित। वायु विद्युत केंद्र रयेछे। एटाओ भूल। एरपर चले आसबो आमरा सी दागे। एखाने बोलेछे एकटी बा दुटी शब्दे उत्तर दाओ। प्रथम प्रश्न सूर्य थेके पृथिवीर गड़ दूरत्व कत। एटा हबे 14.95 कोटी किमि। परवर्ती प्रश्न दुइयेर दागे प्रश्न रयेछे खनिज तेलेर एकटी उपजात द्रव्येर नाम लेखो। उत्तर हबे जालानी तेल, डिजेल, पेट्रोल, जा किछु लिखते पारो। পরের প্রশ্ন তিনের দাগে রয়েছে নিশীথ সূর্যের দেশ কোনটি। উত্তর হবে নরওয়ে। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। এরপর চলে আসবো আমরা ডি উপবিভাগ। প্রথম প্রশ্ন যেটা রয়েছে সুমেরু প্রভা, এটা হবে অরোরা বোরিয়ালিস। অপশন বি হবে এটার সঠিক উত্তর। পরবর্তী যে প্রশ্নটি রয়েছে মধ্যমানের লৌহ আকরিক। উত্তর হবে লিমোনাইট অর্থাৎ অপশন এ। তারপরে যেটা রয়েছে 21 মার্চ, এটা হবে মহাবিষুব অর্থাৎ ডি। এরপর চলে যাব আমরা পরের যে বিভাগ রয়েছে বিভাগ গ। বিভাগ গ এ তিনের দাগে যে প্রশ্নগুলি রয়েছে এক্ষেত্রে প্রশ্নের মান কিন্তু রয়েছে 2 করে। প্রথম প্রশ্ন রয়েছে পৃথিবীকে নীল গ্রহ বলার কারণ কি। উত্তর হবে পৃথিবীর বেশিরভাগ অংশ সমুদ্র বেষ্টিত, তাই মহাকাশ থেকে পৃথিবীকে নীল দেখায় সেজন্য পৃথিবীকে নীল গ্রহ বলে।
পরের প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন রয়েছে উপগ্রহ কাকে বলে? উত্তর হবে যেসব জ্যোতিষ্ক কঠিন বা ঘন বস্তু দ্বারা গঠিত, যাদের নিজস্ব কোনো তাপ বা আলো নেই ও যারা একটি গ্রহের আকর্ষণে তার চারিদিকে প্রদক্ষিণ করে, সেগুলিকে বলা হয় উপগ্রহ। এরা গ্রহ অপেক্ষা অনেক ছোট হয় এবং অন্যান্য নক্ষত্রের আলোয় কিন্তু সে আলোকিত হয়, যেমন চাঁদ হচ্ছে একমাত্র উপগ্রহ। পরের প্রশ্ন যেটা রয়েছে দুয়ের দাগে, কর্কট সংক্রান্তি বলতে কি বোঝো? উত্তর হবে 21 জুন তারিখে পৃথিবীর উত্তর গোলার্ধ সূর্যের সবচেয়ে কাছে আসে। ওই দিন সূর্যরশ্মি কর্কটক্রান্তি রেখার উপর লম্বভাবে পতিত হয়, ফলে ওই তারিখে উত্তর গোলার্ধের সবচেয়ে বড় দিন ও সবচেয়ে ছোট রাত্রি হয়। দক্ষিণ গোলার্ধের একটি বিপরীত অবস্থার সৃষ্টি হয়, অর্থাৎ দিন ছোট এবং রাত বড় হয়। 21 জুন তারিখে সূর্যের উত্তরায়ণের শেষ সীমা কর্কটক্রান্তি রেখায় অবস্থান করে বলে ওই তারিখটিকে বলা হয় কর্কট সংক্রান্তি। পরের প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন রয়েছে পৃথিবীর অ্যালবেডো কি? উত্তর হবে পৃথিবীর গড় অ্যালবেডো হলো 34%। সূর্যরশ্মির তাপীয় ফলের শতকরা 34% অর্থাৎ 34% মহাশূন্যে প্রতিফলিত ও বিচ্ছুরিত হয়ে ক্ষুদ্র তরঙ্গ রূপে আবার মহাশূন্যে ফিরে যায়, ফলে এরা পৃথিবীর বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে পারে না, একেই পৃথিবীর অ্যালবেডো বলে। পরের প্রশ্ন তিনের দাগে প্রশ্ন রয়েছে অ্যান্থ্রোসাইট জাতীয় কয়লার বৈশিষ্ট্য কি? উত্তর হবে অ্যান্থ্রোসাইট জাতীয় কয়লার বৈশিষ্ট্য হলো এতে কার্বন থাকে শতকরা প্রায় 85-95%, অর্থাৎ 85-95%। এই কয়লা খুব কম পাওয়া যায়, এর রং উজ্জ্বল কালো এবং খুব শক্ত, পোড়ালে ধোঁয়া হয় না। পরের প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন রয়েছে সাগর সম্রাট ও সাগর বিকাশ কি? উত্তর হবে ভারতের বৃহত্তম তৈলক্ষেত্র আরব সাগরকে যে দুটি ভাসমান প্ল্যাটফর্ম বা জাহাজ বা রেগের সাহায্যে তেল উত্তোলন করা হয় তাদের নাম হলো সাগর সম্রাট ও সাগর বিকাশ। এরপরে রয়েছে তোমাদের বিভাগ ঘ, বিভাগ ঘ অর্থাৎ চারের দাগে, এক্ষেত্রে প্রশ্নের মান কিন্তু রয়েছে তোমাদের 3 করে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে পৃথিবীর জিওট আকৃতির সাপেক্ষে যুক্তি দাও। উত্তর দেখো 3টি পয়েন্ট, প্রথম পয়েন্ট পাহাড় পর্বত মালভূমি সমুদ্রতল প্রভৃতির জন্য পৃথিবীর পৃষ্ঠ উঁচু নিচু ঢেউ খেলানো এবং বন্ধুর প্রকৃতির, হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট পৃথিবীর উচ্চতম স্থান আর প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত হলো পৃথিবীর নিম্নতম স্থান, এতে বোঝা যায় পৃথিবীর পৃষ্ঠ সর্বত্র সমতল নয়। দ্বিতীয় পয়েন্ট রয়েছে কি সাম্প্রতিককালে মহাশূন্য প্রেরিত কৃত্রিম উপগ্রহ পাঠানোর ছবি ও তথ্য থেকে জানা গেছে কি? জানা গেছে প্রথম যেটা রয়েছে পৃথিবী শুধু দক্ষিণ মেরুই চাপা, উত্তর মেরু চাপা নয়। দ্বিতীয়, দক্ষিণ মেরু 20 মিটার অধিক নিচু এবং উত্তর মেরু 20 মিটারের অধিক উঁচু। 3 নম্বরে দেখা গেছে কি দক্ষিণ গোলার্ধের মধ্য অক্ষাংশীয় অঞ্চল 8 মিটার উঁচু এবং উত্তর গোলার্ধের মধ্য অক্ষাংশীয় অঞ্চল 8 মিটার নিচু হয়ে গেছে। পৃথিবীর এরূপ বিশিষ্ট আকৃতি পৃথিবীতে উপস্থিত কোনো বস্তুর সঙ্গে তুলনীয় নয়, তাই বলা হয় পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতোই বা জিওড। পরবর্তী প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন রয়েছে জিপিএস এর 3টি ব্যবহার উল্লেখ করো। 3টি ব্যবহার আমি এখানে উল্লেখ করেছি, প্রথম যেটা অবস্থান নির্ণয়, দ্বিতীয় উল্লেখ করেছি দিক নির্ণয় এবং তৃতীয় যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে পরিবহন ব্যবস্থা। এই প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি অনেকগুলো স্কুলে কিন্তু রয়েছে। চলে যাবো পরের প্রশ্নে দুয়ের দাগে, প্রশ্ন রয়েছে আবর্তন গতির সঙ্গে পরিক্রমণ গতির 3টি পার্থক্য নির্দেশ করো। দেখো আমি তোমাদেরকে একটা পার্থক্যের ছক দিয়েছি, এখানে রয়েছে সংজ্ঞা, সময়, অর্থ, জীব সৃষ্টি, 5 নম্বরে রয়েছে গতিবেগ, 6 নম্বরে ফল, 7 নম্বরে পয়েন্ট রয়েছে ছায়াবৃত্তে কার্য, 8 নম্বরে রয়েছে উষা মেরু প্রভাব সৃষ্টি এবং 9 নম্বরে রয়েছে জোয়ার ভাটার প্রভাব। এবারে এখানে উল্লেখ করে দিয়ে আছে 3টি পার্থক্য। এবার আমি এতগুলো পার্থক্য কেন দিয়েছি, কারণ এই প্রশ্নটি কিন্তু 5 মার্কসেও আসে, তাই আমি তোমাদেরকে 5 মার্কসের জন্যই একদম বড় করে পার্থক্যটা দিয়ে দিয়েছি। তোমরা এখান থেকে যেহেতু 3টি পার্থক্য উল্লেখ করে দিয়েছি, তোমরা এখান থেকে যে কোনো 3টি পার্থক্য করে নেবে। পরের প্রশ্ন রয়েছে অথবা দিয়ে পৃথিবীর আবর্তন আমরা অনুভব করি না কেন?
তিনটি পয়েন্ট। প্রথম যেটা রয়েছে ক্ষুদ্রাকার, পৃথিবীর সুবিশাল আয়তনের কাছে আমরা অতি ক্ষুদ্রাতিক্ষুদ্র নগণ্য, এতে আবর্তন বেগ অনুধাবন করা সহজ নয়। দ্বিতীয় পয়েন্ট রয়েছে বায়ুমণ্ডলের আবর্তন, পৃথিবী পৃষ্ঠের সঙ্গে সংলগ্ন বায়ুমণ্ডল পৃথিবীর সঙ্গে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, এর ফলে পৃথিবীর আবর্তন টের পাওয়া যায় না। তিন নম্বরে যে পয়েন্টটি রয়েছে, পার্থিব বস্তুর একই আবর্তন বেগ, পৃথিবীর সকল বস্তুকণা একই বেগে পৃথিবীর সঙ্গে আবর্তন অর্থ এবং পৃথিবীর কাছে কোনো নিশ্চল বস্তু বা বিপরীতে সচল বস্তুকণা না থাকার জন্য আমরা পৃথিবীর আবর্তন বেগ অনুধাবন করতে পারি না। পরের প্রশ্ন চলে যাব তিন নম্বরে, প্রশ্ন রয়েছে দক্ষিণ ভারতে জলবিদ্যুৎ উৎপাদন সুবিধাজনক কেন? তো দক্ষিণ ভারত বলতে কোথায়? অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরল, মহারাষ্ট্র, এরকম অসংখ্য জলবিদ্যুৎ কেন্দ্র কিন্তু এই জায়গাগুলিতে গড়ে উঠেছে। এবার সুবিধাজনক কেন? প্রথম পয়েন্ট হচ্ছে খরস্রোতা নদী, দক্ষিণের বন্ধু দাক্ষিণাত্য মালভূমি ও পশ্চিমঘাটে খরস্রোতা নদী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী নদীগুলি সর্বত্রই জলবিদ্যুতের বেশি উপযোগী। দ্বিতীয় যেটা রয়েছে জলপ্রপাতের উপস্থিতি, নদীগুলির মধ্যে যোগ, শিবসমুদ্রম ইত্যাদি অসংখ্য জলপ্রপাত র্যাপিড জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক। তিন নম্বরে যে পয়েন্টটি রয়েছে বিকল্প শক্তির অভাব, দক্ষিণ ভারতে কয়লা, খনিজ তেল ও গ্যাসের অভাবে জলবিদ্যুতের উপর গুরুত্ব আরোপিত হয়। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে মূলধন ও উন্নত প্রযুক্তিবিদ্যা, স্বাধীনতার আগে দেশীয় করদ রাজ্য সরকার বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার IMF ও G7 এর আর্থ কারিগরি সহায়তায় বহু বিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে। পরের প্রশ্ন যেটা রয়েছে অথবা দিয়ে প্রশ্ন রয়েছে খনিজ শক্তি উৎসের তুলনায় প্রাকৃতিক শক্তি উৎসগুলি অধিক গ্রহণযোগ্য, যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। প্রথম পয়েন্ট প্রবাহমান সম্পদ, প্রাকৃতিক উৎস শক্তির উৎস যেমন কি সৌরশক্তি, বায়ু শক্তি প্রভৃতি প্রবাহমান সম্পদের প্রবাহমান শ্রেণীর সম্পদের অন্তর্ভুক্ত হয়। এগুলির বহু ব্যবহারের পরেও নিঃশেষ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। অপরদিকে খনিজ শক্তির উৎসসমূহ যেমন কয়লা, তাপবিদ্যুৎ, জলবিদ্যুৎ প্রভৃতি সম্পদ যেহেতু সীমিত, তাই এগুলি বহুবার ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। পরের পয়েন্ট যেটা রয়েছে সীমিত এবং সমমানের আহরণ ব্যয়, প্রাকৃতিক শক্তির আহরণ ব্যয় মোটামুটি কম এবং আহরণ ব্যয় সবসময় একই প্রকার থাকে, কয়লা খনিজ তেলের মতো ক্রমশ বাড়ে না। নেক্সট পয়েন্ট পরিবেশ দূষণ, প্রাকৃতিক শক্তির উৎসগুলিকে ক্রমাগত ব্যবহার করলেও কোনো রকম পরিবেশ দূষণ হয় না। নেক্সট পয়েন্ট যেটা রয়েছে মূলধন, প্রাকৃতিক শক্তি উৎপাদনের মূলধন কম লাগে, অপরদিকে খনিজ শক্তি উৎপাদনের মূলধন কিন্তু অনেক বেশি লাগে। এরপর চলে আসবো আমরা পাঁচের দাগে, পাঁচের দাগে যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির প্রশ্ন মান কিন্তু রয়েছে পাঁচ করে। এখানে দুটি প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে পৃথিবী পৃষ্ঠে ঋতু পরিবর্তন হওয়ার কারণগুলি লিপিবদ্ধ করো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার পড়েছে, অনেক স্কুলে পড়েছে। প্রথম কারণ যেটা দিন রাত্রি দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি, দ্বিতীয় পয়েন্ট রয়েছে পৃথিবী গোলাকাকৃতি, পরের পয়েন্ট যেটা রয়েছে পৃথিবীর উপবৃত্তাকার কক্ষপথ, নেক্সট পয়েন্ট রয়েছে পৃথিবীর কক্ষপথে কৌণিক অবস্থান এবং লাস্ট পয়েন্ট যেটা রয়েছে বার্ষিক গতির কারণে। এর পরের পেজে আমার একটি ছবি দেওয়া রয়েছে, ছবিটি কিন্তু এখানে আঁকতে হবে। নেক্সট প্রশ্ন দুয়ের দাগে যে প্রশ্নটি রয়েছে পূর্ব ভারতে তাপবিদ্যুৎ কেন্দ্র অধিক মাত্রায় গড়ে উঠেছে কেন? উত্তর কি হবে? ভারতের পূর্বাংশ, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা ও অসমে অসংখ্য তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে উঠেছে, প্রধান কারণ কি? প্রথম পয়েন্ট কয়লার প্রাচুর্য, ছোটনাগপুর, মালভূমি, দামোদর, মহানদী ও ব্রাহ্মণী উপত্যকা দেশের 90% উৎকৃষ্ট গন্ডোয়ানা যুগের কয়লা উত্তোলন তাপবিদ্যুৎ কেন্দ্র প্রসার লাভের প্রধান কারণ। দ্বিতীয় পয়েন্ট রয়েছে উন্নত পরিবহন, ঘন জালের আকারে পূর্ব, দক্ষিণ পূর্ব, পূর্ব উপকূলীয়, পূর্ব মধ্য, দক্ষিণ পূর্ব মধ্য রেলপথের দ্বারা কয়লা ও শ্রমিক পরিবহনের সুবিধা রয়েছে। নেক্সট যেটা রয়েছে অন্যান্য শক্তি সমূহের সম্পদের অভাব, এই অঞ্চলে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস প্রায় না থাকায় কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ উৎপাদন করেই বিদ্যুতের চাহিদা মেটানো হয়। নেক্সট যেটা রয়েছে জলবিদ্যুৎ উৎপাদন ব্যয় সাপেক্ষ, পরের পয়েন্ট যেটা রয়েছে পাঁচ নম্বরে জল সরবরাহ, এখানে বিপুল জলের চাহিদা থাকায় দামোদর, মহানদী প্রভৃতি নদী থেকে কিন্তু জল সংগ্রহ করা হয়। নেক্সট যেটা রয়েছে উন্নত যোগাযোগ ব্যবস্থা, এখানে সড়কপথ, রেলপথ, উন্নত যোগাযোগ থাকায় এখানে তাপবিদ্যুৎ কেন্দ্র কিন্তু কয়লা নিয়ে আসা অনেক সুবিধাজনক হয়েছে। পরের পয়েন্ট রয়েছে দক্ষ শ্রমিক,
এখানে দক্ষ শ্রমিকের অভাব হয় না, কারণ কি এখানে অত্যন্ত ঘন জনবসতিপূর্ণ এলাকা। নেক্সট যেটা রয়েছে চাহিদা, এই অঞ্চলে প্রচুর শিল্প কারখানা গড়ে ওঠে এবং অঞ্চলটি ঘনবসতিপূর্ণ হয়, বিদ্যুতের প্রচুর চাহিদা আছে। লাস্ট পয়েন্ট যেটা রয়েছে সরকারি সহযোগিতা, কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের উন্নতিকল্পে সরকার বিভিন্নভাবে সাহায্য ও সহযোগিতা করে থাকে। তাহলে আজকের ক্লাসে আমরা 6 নম্বর যে ক্লাসটি রয়েছে তার সমস্ত প্রশ্ন উত্তর এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিও পরের ভিডিওর আপডেট দ্রুত পাওয়ার জন্য। ক্লাসটি শেষ পর্যন্ত করার জন্য অসংখ্য ধন্যবাদ।